ভিউয়ার্সরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন চলে এলাম বাইকের হাটে, আর বাইকের হাট কিন্তু জমে উঠেছে ভালোই। সো দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় আছে। সো বাইকের হাটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বিআরটি ঠিক হাতের ডান পাশে রোডেই বসে বাইকের হাটটি প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো ফার্স্টে দেখাবো যে গাড়িগুলো লো সিগমেন্টের সেগুলো। ফার্স্টে একটি এক্সেল 100 দেখতে পাচ্ছেন টিভিএসের, এটা আপনার 19-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 58,000 টাকার মূল্য চাওয়া হয়েছে। এরপরে রয়েছে একটি স্প্লেন্ডার 13 মডেল, 13 রেজিস্ট্রেশন করা, 68,000 টাকার মূল্য চাওয়া হয়েছে। এরপরে রয়েছে রানার ডিলাক্স 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 60,000 টাকার মূল্য চাওয়া হয়েছে। প্যাশন প্রো পেয়ে যাচ্ছে 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 60,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন গ্ল্যামার 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 90,000 টাকা। এরপর রয়েছে ওয়ালটনের ফ্যাশন 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 46,000 টাকা। তো বুলেট পেয়ে যাচ্ছেন রানারের 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 50,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন আপনার এপ্রিলা 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 400 কিলো প্লাস চলেছে, 2 বছর কাগজ করা, 1,20,000 টাকার মূল্য চাওয়া হয়েছে। ইগনিটর চাচ্ছেন যারা পেয়ে যাচ্ছেন 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 3500 কিলো চলেছে, 1,20,000 টাকা। গ্ল্যামার পেয়ে যাচ্ছেন 1 লক্ষ টাকা। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন আপনার 85,000 টাকায়। ডিসকভার রয়েছে 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 4,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, মূল্য চাওয়া হয়েছে 1,40,000 টাকা। রয়েছে সিবি শাইন 10-এর মডেল, 10 রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে, এর মূল্য চাওয়া হয়েছে 70,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন একটা এভারেজ V3 রয়েছে আপনার 19-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এর মূল্য চাওয়া হয়েছে 2,30,000 টাকা। যারা রাইডার খুঁজছিলেন, রাইডার কিন্তু অনেক দিন যাবত পাচ্ছেন না, তো রাইডার আছে দেখতে পাচ্ছেন আপনার 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, আপনার 4,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,42,000 টাকা। একজন বাইক খুঁটিনারি দেখছে, হয়তো নিয়ে নিতে পারে। এরপর জিক্সার ব্ল্যাক অ্যান্ড মেরুন রয়েছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, আপনার 27,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,68,000 টাকা। যারা KTM RC যাচ্ছেন, এটার পাগল অনেকেই আছেন। সো KTM RC রয়েছে 19-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, কিলোমিটার লেখা নেই, এটার মূল্য চাওয়া হয়েছে 3,15,000 টাকা। এরপর ইগনিটর 125 রয়েছে দেখতে পাচ্ছেন 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা, এর মূল্য চাওয়া হয়েছে 98,000 টাকা। সো এরপর দেখতে পাচ্ছেন পালসার রয়েছে 21 মডেল, 22 রেজিস্ট্রেশন করা, আপনার 17,000 কিলো চলেছে, এই বাইকটির মূল্য চাওয়া হয়েছে 1,68,000 টাকা, 2 বছরের কাগজ করা রয়েছে। হিরো হাং যারা যাচ্ছেন 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা, আপনার 3,700 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এর মূল্য চাওয়া হয়েছে 1,09,000 টাকা। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR 14 মডেল, 14 রেজিস্ট্রেশন করা, কিলোমিটার লেখা নেই, এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা, 10 বছর কাগজ করা রয়েছে। ট্রিগার পেয়ে যাচ্ছেন 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, মূল্য চাওয়া হয়েছে 1,08,000 টাকা। যারা জিপসি কোয়ালিটি বাইক পছন্দ করেন তাদের জন্য রয়েছে বাজাজের অ্যাভেঞ্জার্স, একদম আপডেটটা ABS ব্রেক সিস্টেম সহ। সো এটা মূল্য, এটা আপনার বলে দিই, 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 12,500 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,32,000 টাকা। সো সুজুকিরও রয়েছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,45,000 টাকা। সো দুইটা ব্র্যান্ডেরই জিপসি কোয়ালিটির বাইক রয়েছে, যার যেটা ভালো লাগে আপনারা দিতে পারেন। পালসার রয়েছে 11 মডেল, 11 রেজিস্ট্রেশন করা, 23,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,10,000 টাকা। পালসার 12 মডেল, 16 রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন 38,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,18,000 টাকা। যারা বাজাজের V15 যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিক্টর 15 রয়েছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, আপনার 40 প্লাস প্যালেস পাচ্ছেন, 10 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,17,000 টাকা। সো পালসার দেখতে পাচ্ছেন আপনারা 16 মডেল, 16 রেজিস্ট্রেশন করা, আপনার 19,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,20,000 টাকা। সো আরও একটি পালসার দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক অ্যান্ড রেড। সো এই পালসার বাইকটি 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,50,000 টাকা। ব্লু কালার পালসার রয়েছে, আজকে পালসার প্রচুর পালসার রয়েছে। সো ব্লু কালার পালসারটি আপনার 11 মডেল, 11 রেজিস্ট্রেশন করা, 31,000 প্লাস কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,12,000 টাকা। সো বাইকের হাট প্রতি সপ্তাহে সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত বসে প্রতি শুক্রবার। তো আপনারা চলে আসতে পারেন আপনার ব্যবহৃত বাইকটি বিক্রির জন্য, অথবা অনেকগুলো বাইক দেখে একটা বাইক ক্রয় করতে পারবেন। সো পালসার ডাবল ডিক্সার একটি রয়েছে 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, আপনার 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,45,000 টাকা। এরপর হাং যারা চাচ্ছেন, হাং রয়েছে একটা সবুজ কালার হাং দেখতে পাচ্ছেন, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে,
এবং এই বাইকটির মূল্য চাওয়া হয়েছে 1,10,000 টাকা। সাদা কালারের হাঙ্ক যারা যাচ্ছেন, হাঙ্ক রয়েছে 18 মডেল 78 রেজিস্ট্রেশন করা, আপনার 13,000 প্লাস কিলো চলেছে, 10 বছরের কাগজ করা আছে। আর সাদা কালার হাঙ্কটি ফ্রেশ আছে, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 1,05,000 টাকা। ব্ল্যাক অ্যান্ড গ্রিন একটি চমৎকার হাঙ্ক বাইক রয়েছে দেখতে পাচ্ছেন, এটা 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 12,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির মূল্য চাওয়া হয়েছে আপনার 1,18,000 টাকা। অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো যারা হর্নেট খুঁজতেছেন, হর্নেট রয়েছে 19 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 15,600 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,55,000 টাকা। সো অ্যাভারেজ V1 মানে ভার্সন 1 যারা যাচ্ছেন, 13 মডেল 14 রেজিস্ট্রেশন করা দেখতে পাচ্ছেন, এটার কিলোমিটার লেখা নেই, 10 বছরের কাগজ সহ পেয়ে যাবেন। এটার মূল্য চাওয়া হয়েছে 1,05,000 টাকা। সো ভার্সন 1 আরও একটি রয়েছে রেড কালারের, খুবই চমৎকার, হয়তো একটু কালার করিয়েছে, তো অনেক গ্লোসি, 13 মডেল 13 রেজিস্ট্রেশন করা, 30,000 প্লাস কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,15,000 টাকা। এরপর অ্যাভারেজ V2 রয়েছে দেখতে পাচ্ছেন, আপনার 17 মডেল 17 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, কিলোমিটার লেখা নেই, এটার মূল্য চাওয়া হয়েছে 1,72,000 টাকা। ওকে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন আরও একটি গ্রিন কালারের অ্যাভারেজ রয়েছে, 18 মডেল 78 রেজিস্ট্রেশন করা, 17,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,85,000। সো এরপর রয়েছে একটি 4B 22 মডেল, যেহেতু এখন অনটেস্ট অবস্থায় আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,98,000 টাকা। আরও একটি 4B রয়েছে আপনার সিঙ্গেল ডিক্সের 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,43,000 টাকা। 4Bর আজকে মেলা বসে গেছে ভাই, রেড কালারের 4B আরও দুইটি 4B রয়েছে দেখতে পাচ্ছেন, 19 মডেল 22 রেজিস্ট্রেশন করা, 20 রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে, প্রথম 4B, এটার মূল্য চাওয়া হয়েছে 1,52,000। 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 6,500 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,75,000। সো ব্লু কালারের একটা 4B, এটা নিয়ে দামাদামি চলতেছে। সো এটা আমরা দেখতেছি, এটা হলো আপনার 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,62,000। এটা নিয়ে দামাদামি চলতেছে। সো অ্যাভারেজ ভার্সন 2 রয়েছে 22 মডেল 22 রেজিস্ট্রেশন করা, 3600 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,20,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন আরও একটি আপনার ভার্সন 2 রয়েছে 20 মডেল 21 রেজিস্ট্রেশন করা, এটা আপনার 6,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,17,000 টাকা। আসলে ব্লু কালারের 4টি বাইক রয়েছে, 18 মডেল 78 রেজিস্ট্রেশন করা নেক্সট বাইকটি, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,90,000। এরপর দেখতে পাচ্ছেন আপনার 22 মডেল 22 রেজিস্ট্রেশন করা, 6,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 2,18,000 টাকা। জিক্সার দেখতে পাচ্ছেন মনোটন অনটেস্ট অবস্থায় রয়েছে, 6,000 প্লাস কিলো চলেছে, 20 মডেল। সো এটার মূল্য চাওয়া হয়েছে 1,61,000 টাকা। এরপর জিক্সার মনোটন আরেকটি রয়েছে ব্লু কালারের মনোটন দেখতে পাচ্ছেন, আপনার 15 মডেল 16 রেজিস্ট্রেশন করা, কিলোমিটার লেখা নেই, 10 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,35,000 টাকা। এরপর জিক্সার ব্ল্যাক কালারের আরেকটি বাইক রয়েছে দেখতে পাচ্ছেন, 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 16,500 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,70,000। যারা ফেজার খুঁজতেছেন, ফেজার ভার্সন 2 18 মডেল 78 রেজিস্ট্রেশন করা, কিলোমিটার লেখা নেই, এটার মূল্য চাওয়া হয়েছে 2,02,000 টাকা। সো ব্লু কালারের একটি ইয়ামাহা ভার্সন 3 রয়েছে, 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,90,000 টাকা। সো একজন ভাই দেখতে পাচ্ছেন একটা V2 টেস্ট ড্রাইভ দিচ্ছে। সো আপনারা চাইলে এরকম টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে কিনতে পারবেন, যার যেটা ভালো লাগে সেভাবে টেস্ট ড্রাইভ দিয়ে কিনতে পারবেন, প্রত্যেকটা টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। ওকে, এরপর V2 যেটা রয়েছে ব্লু কালারের 19 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,15,000 টাকা। সো রেড কালারের জিক্সার রয়েছে দেখতে পাচ্ছেন, রেড কালারের জিক্সার 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা, আপনার 6,800 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,30,000 টাকা। যারা SF চাচ্ছেন SF পেয়ে যাচ্ছেন। সো SF দেখতে পাচ্ছেন 18 মডেল 78 রেজিস্ট্রেশন করা, 17,500 কিলো 17,700 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,80,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,85,000 টাকা। আসলে একটার পর একটা সেই বাইক, 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 6,800 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,90,000। এবং 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 8,700 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,78,000 টাকা। আরও একটি সিলভার কালারের রয়েছে, 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 7,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,80,000 টাকা। সো ব্ল্যাক কালারের SF পেয়ে যাচ্ছেন 20 মডেল 22 রেজিস্ট্রেশন করা, 6,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,42,000 টাকা। সো এরপর পালসার দেখতে পাচ্ছেন,
সরি হাঙ্ক, এরপর হাঙ্ক দেখতে পাচ্ছেন 22-এর মডেল, এখন অন টেস্ট অবস্থায় রয়েছে, 3000 কিলো চলেছে। এটা মূল্য চাওয়া হয়েছে 1,59,000 টাকা। যারা এমটি ভালোবাসেন, এমটি কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, চমৎকার কালার একটি এমটি রয়েছে। সো আপনারা যারা এমটি যাচ্ছেন এমটি নিতে পারেন। 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা, কিলোমিটার লেখা নেই, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হচ্ছে 3,60,000। R15 ভার্সন 3, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে। এফআই ইঞ্জিন, এটা মূল্য চাওয়া হচ্ছে 4,50,000। অ্যাপেস V3 রেড কালার রয়েছে, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হচ্ছে 2,35,000 টাকা। এটার পরে দেখতে পাচ্ছেন রাইডার, যারা রাইডার চাচ্ছেন 22-এর মডেল, একদম আপডেট, 22 রেজিস্ট্রেশন করা, 3500+ কিলো মাত্র চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,45,000 টাকা। তর্ক করার স্কুটি যারা যাচ্ছেন 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 8,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 59,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন আরও একটি স্কুটি রয়েছে, এটা আপনার 14 মডেল, 15 রেজিস্ট্রেশন করা, 10 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হচ্ছে 70,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন স্ট্রাইকার রয়েছে, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 85,000 টাকা। টিভিএস মেট্রো রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা 14 মডেল, 14 রেজিস্ট্রেশন করা, 10 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 63,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন স্ট্রাইকার রয়েছে, রেড কালার স্ট্রাইকার রয়েছে, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 87,000 টাকা। প্লাটিনা রয়েছে, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 21,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 80,000 টাকা। এরপর রয়েছে বোল্ট, 21 মডেল, এখন অন টেস্ট আছে। সো এটা আপনার 13,000 কিলো চলেছে, এটা মূল্য চাওয়া হয়েছে অনলি 90,000 টাকা। তো ট্রিগার যারা খুঁজছেন, ট্রিগার রয়েছে, ব্ল্যাক কালার ট্রিগার, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 1,20,000। এরপর রানারের টার্বো রয়েছে দেখতে পাচ্ছেন, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 69,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 55,000 টাকা। ফনিক্স 13 মডেল, 14 রেজিস্ট্রেশন করা, 10 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 80,000 টাকা। হোন্ডা লিভো 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 26,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 90,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন গ্ল্যামার, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 8,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 84,000 টাকা। এরপরে রয়েছে আপনার স্ট্রাইকার, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে। এটা মূল্য 94,000 টাকা। 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে গ্রেটর 95,000 টাকা, সরি 90,000 টাকা হলে নিতে পারবেন। ডিসকভার 110, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 4,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,40,000 টাকা। এরপর সালাতো রয়েছে দেখতে পাচ্ছেন, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 93,000 টাকা। গ্ল্যামার আরও একটি রয়েছে, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 90,000 টাকা। টিভিএস মেট্রো রয়েছে দেখতে পাচ্ছেন, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 80,000 টাকা। হুন্ডা সিভি শাইন, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 6,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,21,000 টাকা। ইগনিটর 125 আপডেটটা 22 মডেল, এখন অন টেস্ট আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,18,000। ইগনিটর 125, 21 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ সহ, এটা পেয়ে যান আবার 1,15,000 টাকায়। ডিসকভার 12 মডেল, 12 রেজিস্ট্রেশন করা, 17,000 কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 78,000 টাকা। তো আরও একটি ডিসকভার রয়েছে, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 78,000। এবং ডিসকভার আরও একটি রয়েছে আপনার 125 সিসি, এটার মূল্য চাওয়া হয়েছে 1,20,000। ডিসকভার 135, এটার মূল্য চাওয়া হয়েছে 1,08,000 টাকা। সো ভিউয়ার্স, আজকে বাইকের হাটের সকল বাইকের প্রাইস ডিটেলস জানানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন এবং ক্ষমা করে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পেজটিকে এবং ফেসবুক পেজটিকে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্সের কথা বাড়াবো না, পরবর্তী সপ্তাহে আবার দেখা হবে বাইকের হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।